এমন কিছু প্রাণী যাদের মৃত্যু নিজেদের কারণেই হয়ে থাকে। সবার প্রথমে টার্সিয়ার, এমন প্রাণী যে কিনা নিজেই নিজেকে মেরে ফেলে। যখন এই প্রাণী মানসিক চিন্তায় থাকে তখন এর মাথা গাছের মধ্যে মারতে থাকে যতক্ষণ পর্যন্ত না সে মারা যায়। নেক্সট কচ্ছপ, যদি এটি কোনো কারণে উল্টো হয়ে যায় তাহলে এর নিজে নিজে সোজা হওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। আর উল্টো হওয়ার ফলে সাধারণত অন্য কোনো প্রাণী একে মেরে ফেলে, না হয় না খেতে পেয়ে মারা যায়। নেক্সট, যখন হরিণ মারামারি করে তখন তাদের শিং একটি আরেকটির সাথে আটকে যায়, আর মাঝে মাঝে এটি এমনভাবে আটকে যায় যে তারা আর ছুটতে পারে না। এমন সময় তারা খাবার খেতে পারে না এবং ক্ষুধার কারণে মারা যায়।